বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভীষণ মজার একটি জিলাপি তৈরি করব। তো কিভাবে এই মজার জিলাপিটি তৈরি করছি দেখে হয়তো বুঝতে পারছেন। তো যদিও আমি কারিগর নই, তারপরেও আমার এই জিলাপিটার স্বাদ কিন্তু ছিল অতুলনীয়। অনেক ছোট্ট একটি ভিডিও, না টেনে সঙ্গেই থাকার অনুরোধ রইল। তো কীভাবে এই মজার জিলাপিটি তৈরি করলাম আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, তো প্রথমে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে চায়ের কাপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখানে আরেকটি কথা বলছি যে আসলেই শিরাটা হচ্ছে নিজেদের ইচ্ছে মতো, এ কারণেই আপনারা যতটুকু জিলাপি করতে চান ঠিক সেই পরিমাপে শিরাটা তৈরি করবেন। যদি বেশি করে করতে চান তাহলে শিরাটা অবশ্যই বেশি করবেন। তো আমি এখানে শিরার মধ্যে দিয়ে দিলাম 1 টুকরো দারচিনি আর 2টো সাদা এলাচ। তো দেওয়ার পর যখন বলক উঠে আসছে ওই পর্যায়ে ফুড কালার দিয়ে দিলাম। তো আমি এখানে লাল কালারটাই দিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো কালারটাই দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু 1 তার বা 2 তারের করার কোনো প্রয়োজন নেই। তো জাস্ট বলক উঠলো, আমি এখন জালটা অফ করে দিলাম। তো এখন একটি বাটি নিয়েছি, তো বাটিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো খাবার সোডা। আর যেহেতু এটা আমরা বাসায় খাবো এ কারণে আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 চামচ। তো ঘিটা কিন্তু অপশনাল, দিলে টেস্ট বেশি হয়, না দিলেও কোনো সমস্যা নাই। তো ঘিটা দেওয়ার পর দেখুন এভাবে একটু মিক্সড করে নিলাম আর খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাভাবিক তাপমাত্রায় একেবারেই নর্মাল যে পানিটা, একদম ঠান্ডাও না গরমও না, একদম নর্মাল যেটা, ওই পানিটা দিয়ে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি একটি হ্যান্ডউইচ দিয়ে ব্যাটারটা তৈরি করছি। তো বাস হয়ে গেল, আমার ব্যাটারটা এখন রেডি। আমি এখানে একটি পানির বোতল নিয়েছি। তো যে পানির বোতলের যে মুখাটা আছে, তো ওইটা এখন মাঝখান থেকে এরকম ছিদ্র করে নিলাম। বোতলের মধ্যে সবটুকু ব্যাটার এখন দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু সবটুকু ব্যাটার দেওয়া হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলোয় আগে থেকে ফ্রাই প্যানে তেল বসাই দিয়েছি, আর তেলটা অবশ্যই গরম হতে হবে, একবারই গরম। তো যেরকম আমরা মাছ ভেজে খাই ঠিক ওরকম। তো এভাবে আমি জিলাপির প্যাঁচটা দিয়ে নিচ্ছি। আর দেখুন দেওয়ার পরেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। আর এখন কিন্তু গ্যাসের জালটা মিডিয়ামের থেকেও অনেকটা বেশি আছে। এখন সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই শিরাটা যেন আমার নখ সহ্য হয় এরকম তাপমাত্রা থাকতে হবে। একবারে ঠান্ডা হলে কিন্তু জিলাপিগুলো নরম হয়ে যাবে। তো দেখুন নামিয়ে ফেললাম। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও জিলাপির প্যাঁচটা দেখাচ্ছি। দেখুন যদিও খুব বেশি সুন্দর হয়নি, আবার খুব খারাপও হয়নি। তো এটাকে কিন্তু বলে রেশমি জিলাপি। আশা রাখছি আপনারা পাবেন। অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এভাবে আমি সবগুলো ভেজে ফিরে আসছি। তো ফাইনালি কিন্তু আমার জিলাপিগুলো রেডি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। সত্যি খেতে অনেক বেশি মজা ছিল। তো এরকম বাচ্চাদের আবদার মেটানোর জন্য কিংবা নিজেদের যখন তখন খেতে ইচ্ছা করলে কিন্তু চটজলদি বানিয়ে ফেলাই যায়। আর নিজের হাতে তৈরি যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি মজার হয় আর অনেক স্বাস্থ্যসম্মত। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভিতরেও কিন্তু অনেক রস ঢুকেছে, দেখে বুঝতে পারছেন খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এরকম সহজ এবং নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।